রাধে রাধে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। আর সবাইকে ওয়েলকাম জানাই আমার নতুন একটা ব্লগে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের পাশে এক জেঠিমার বাড়িতে। আজকে ছিল উৎসব। একটু আগে এলে ভোগ আরতি দর্শন করতে পারতাম, বাট আমাদের একটু লেট হয়ে গেছে সবাইকে গুছিয়ে, মানে বাচ্চাদেরকে গুছিয়ে নিয়ে আসতে। তো এইটা হচ্ছে জেঠিমাদের মন্দির। আর গোপুসোনাকে তো আগে দর্শন করিয়ে দিলাম। এই যে ভোগের প্রসাদ এখানে রাখা হয়েছে। এখানে ছিল রসা, সজনের ডাঁটা, আলু পনির দিয়ে, আর ছিল মিক্স ভেজিটেবল। এটা ছিল চাটনি, মিষ্টি, আর ছিল ডাল, আর ছিল দই মিষ্টি। আর এখানে প্রসাদ পেতে বসে গেছি। প্রসাদ ছিল অপূর্ব স্বাদের। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়েই আমরা চলে এসেছি আমাদের মাঠে। তো অনেক দিন পরে মাঠে আসা হয়েছে। প্রত্যেকবারই যখন বাড়িতে আসি তখন ভাবি যে মাঠে আসবো, বাট প্রত্যেকবার হয়ে ওঠে না। আর এইবার আমি আর জগন্নাথ চলে এসেছি। আর এত সবুজ চারিদিকে, সবুজের ওপরে মনে হচ্ছিল যেন কোনো হলুদ চাদর পাতা, এত সুন্দর লাগছিল। চতুর্দিকে যতদূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর সবুজের মেলা। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমি আর জগন্নাথ কয়েকটা ফটো তুলে নিলাম। ভীষণই ভালো লাগছিল। আর এই সর্ষে ফুলের কিন্তু একটা হালকা স্মেলও আসছিল, মানে সবটা মিলে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। আর ফুলগুলোর ওপরে এরকমভাবে হাত বুলালে হাতে লাগছিল ফুলের হলুদ রেণু। আর অনেকদিন পরে মাঠে এসে আমি চিনতে পারছি না যে আমাদের জমি ঠিক কোনটা। আগে বাবার সাথে অনেক আসতাম, আর এবার অনেক দিন পরে আসা হয়েছে। আর পাশে এই যে শিম ক্ষেত। আর শিম গাছের মধ্যে ছোট্ট ছোট্ট এই পার্পেল কালারের ফুলগুলো ভীষণ সুন্দর লাগছিল, সবুজের মধ্যে এরকম। আর এই সবুজ পাতার উপরে বিকেলের চকচকে একটা রোদের আলো পড়ছিল। আর এই সবুজ পাতাগুলোকে আরো বেশি চকচকে লাগছিল, যেটা আমি বর্ণনাই করতে পারছি না যে এত সুন্দর লাগছে। আর দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট কচি শিম আর শিমের ফুল, দেখতে ভীষণ ভালো লাগছে। আর আমরা বিভিন্ন রকমভাবে এই প্রাকৃতিক সুন্দর পরিবেশটাকে উপভোগ করার চেষ্টা করেছিলাম। আর এই ফলগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এইগুলো ছোটোবেলায় আমরা যখন রান্নাবাটি খেলা করতাম তখন এটা সবজি বানাতাম, খেলার সময় আমরা এটাতে গোলমরিচ বানাতাম। আর এখানে এই যে আমি তুলছি সর্ষে ফুল।
আমার সর্ষে ফুল তুলতে ভীষণ ভালো লাগে। আর এই ফুল দিয়ে হবে নিতাই গৌরের জন্য পকোড়া। আর সর্ষে ফুল বাটাও ভীষণ সুন্দর হয়। আর সব গাছের সর্ষে ফুল তোলা যায় না, কারণ যে গাছগুলোর এরকম সর্ষে বেরিয়ে গেছে আর ফুলগুলো ছোট হয়ে এসছে, সে সমস্ত গাছেরই ফুল নিতে হয়, তাহলে সর্ষে গাছের ফলন কম হয় না। আর তাছাড়া যদি সর্ষে এরকম দানা বের হয়ে যাওয়ার আগে ফুল তোলা হয় তাহলে গাছের ভীষণ ক্ষতি হয়, আর এরকম সর্ষে তখন ওই গাছ থেকে বেরোয় না। তার জন্য সব জমি থেকে তোলা যায় না, যে সমস্ত জমিতে এরকম সর্ষে বেরিয়ে গেছে সেই সমস্ত জমি থেকে তোলা হয়। আর এটা ছিল আমাদের একটা মামার জমি। তো দেখুন আমাদের অনেক সর্ষে ফুল তোলা হয়ে গেছে, আর আমার তো মনে হচ্ছে কোনটা থেকে কোনটা নেব, মনে হচ্ছে সব তুলে নিই। এই গাছটা সুন্দর সর্ষেও হয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর নিচে ছিল এই যে লাউ গাছ, আর লাউ পাতাগুলো আড়ালে ছিল লাউ, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এটা গোবিন্দের জন্য নিয়ে এসেছিলাম। নিজের হাতে মাঠের থেকে এরকম টাটকা ফ্রেশ সবজি তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর জগন্নাথও আমার সাথে সাথে ফুল তুলছিল, আরও ফুল তুলে আমাকে সুন্দর করে এই যে সাজিয়ে দিয়েছে। ওর আইডিয়াটা বেশ ভালো ছিল, আমার ভীষণ ভালো লেগেছিল। আর এখানে এই যে ফুলগুলো নেওয়া হচ্ছে, এগুলো জগন্নাথই নিয়ে তুলেছে। এগুলো আমাদের মন্দিরে যে ফুলদানি আছে তার মধ্যে রাখবে বলে ও নিয়েছে। ওর আইডিয়াটা কিন্তু ছিল বেশ ভালো। বেশ সুন্দর লাগছে কিন্তু গৌরনিতাইকে। আমি জানি না এর আগে গৌরনিতাই কীরকম শিম ফুল আর সর্ষে ফুল দিয়ে এরকম সাজুগুজু করেছেন কিনা, কিন্তু জগন্নাথের হাতে এই জিনিসটা কিন্তু বেশ সুন্দর লাগছে। বনফুলের মালা, বনফুলের শৃঙ্গার তো গোপু অনেকবার করেছেন, আর আজকে গোপাল সোনারা সাজুগুজু করেছে সবজির ফুল দিয়ে। খুব সুন্দর লাগছে কিন্তু সবাইকে। মা যশোদা ব্রজের গোপীরা বিভিন্ন সময়ে গোপালকে বিভিন্ন রকমভাবে সাজিয়েছেন, তো তার বর্ণনা আমরা অনেক জায়গায় অনেক রকমভাবে পেয়েছি, যেরকম বনফুল, বৈজয়ন্তী মালা, আরও কত কি। আর আজকে গোপাল সোনার শৃঙ্গার হয়েছে সবজির ফুল দিয়ে। তো এই শৃঙ্গারটা দর্শনের সৌভাগ্য লাভ হলো আমার, তো তার জন্য জগন্নাথকে অনেক ধন্যবাদ। মাসি এখানে চুষে পিঠে বানাচ্ছে, আর মাসি কিন্তু ভীষণ স্পিডে এই পিঠেগুলো বানাচ্ছে। আমিও মোটামুটি পারি, বাট অত স্পিডে বানাতে পারি না। আর এই যে পাশে বসে খেলু করছে ছোট্ট বেবি। পিঠে বানানোর ডো থেকে মা যখন পুতুল বানিয়েছে, তখন রুটি মাখার আটা দিয়ে বোন এরকমভাবে বিভিন্ন পুতুল বিভিন্ন কিছু বানিয়ে খেলতো। এগুলোর কথাই মনে পড়ছিল, তো আমাকে ডেকে পুতুল বানিয়ে দেখাচ্ছিল এখানে। আর এখানে মা ভাজছে মালপোয়া। আর গোবিন্দের ভোগ হয়ে গেছে, এখন আমি ট্রাই করছি মালপোয়া। আর মালপোয়াগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর এখানে মা ভাজছে রসবড়া। আর এখানে মিষ্টি মুখের পরে নোনতা মুখের জন্য রিকি এসেছিল, তো ও নিয়ে এসেছিল দই বড়া।
যদিও আমার হাতে তৈরি ঘরে বানানো দই বড়াটাই বেশি ভালো লাগে, তো এটাও ট্রাই করে দেখলাম, বেশ ভালো। আর এখানে ছিল পনির রোল, আর ছিল সন্দেশ আইসক্রিম। এটা আমি প্রথমবার খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল। নিচেটা ছিল নলেন গুড় দিয়ে সন্দেশ, তার উপরটা আইসক্রিম ছিল, তো বেশ ভালোই লাগছিল। আর ছিল পিৎজা। আর ব্লগটা আমি এখানে শেষ করতে পারিনি, তো এটা ছিল পরের দিনের ব্লগ। আর এখানে মা করছে দুধের সর দিয়ে ঘি, আর ছিল সর্ষে ফুলের বড়া, যেগুলো আমি নিয়ে এসেছিলাম তুলে মাঠ থেকে। আর ছিল বক ফুলের বড়া, পনিরের রসা, আর চুষে পিঠে, আর বাঁধাকপির ঘন্ট। তো মায়ের হাতের এই খাবারগুলো আমার ভীষণ পছন্দের, তো যতবার আমি বাড়িতে আসি আর আমার পছন্দের খাবারগুলো মাকে আমি একের পর এক বলতে থাকি, যেগুলো আমি বানালেও ঠিক মায়ের মতো হয় না। তারপর আমরা বিকেলে সবাই মিলে একটু বেরিয়েছিলাম, আর আমরা গেছিলাম আমার এক বোনের বাড়ি। এই বোনের সাথে আপনাদের এর আগে একটা ব্লগে, আমাদের পিকনিকের ব্লগে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো খুব ভালো রান্নাবান্না করে, তো ওর হাতের টেস্টি চাউমিন ছিল, আর ছিল এটা কফি টাইপেরই, যদিও আমরা চা কফি খাই না, এটা কিন্তু চা পাতা আর কফি কোনোটা দিয়েই তৈরি হয়নি, আর এটা খেতে ছিল অনেকটা কফির মতোই। রেসিপিটা আমি শিখে নিয়েছি ওর কাছ থেকে, আমি আপনাদের সাথে অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে বাচ্চারা সবাই একসাথে হয়ে ভীষণই মজা করছে। আর এটা ওদের বাগান। বাগানে এই জিনিসটা আমি প্রথমবার দেখলাম, এরকম লাল রঙের বকফুল আমি এর আগে কখনো দেখিনি। তো আপনারা কারা কারা দেখেছেন বা দেখেননি আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর ওদেরকেও সাথে নিয়ে সবাই বেরিয়ে গেলাম। পাশেই হচ্ছিল মেলা, আর মেলাটা হচ্ছিল আমাদের স্কুলে খেলার মাঠে। আর এটা হচ্ছে আমাদের স্কুল। জগন্নাথ ভীষণ এক্সাইটেড ছিল মায়ের স্কুল দেখার জন্য, তো মানে আমার স্কুলে এসে ও ভীষণই হ্যাপি। আর আমিও অনেক বছর পরে এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর বাচ্চারা সবাই মেলাতে ভীষণই মজা করেছিল। তো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।